Hello viewers, this is Prothom from Techsoi Technologies, and today I'm back with yet another unboxing video. So let's see what we have today. আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো that is Techsoi's GLOWWORM Data Cable. আমরা দেখতেই পাচ্ছি যে প্যাকেজিংটা অনেক স্মার্ট এবং এইখানে আমরা খেয়াল করলে দেখতে পারবো there is a holographic card from Hawk Brothers which is giving us 1 year warranty. So আমরা certain থাকতে পারি এর authenticity নিয়ে and we can be very much sure যে এটা যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম ফেস করে আমরা এটা দোকানে নিয়ে গেলে it would be replaced or fixed. Techsoi's এই data cableটা can be used as a data cable or with your power bank to charge your phone as well. And it is available for 3 different interfaces: Micro USB, Type-C এবং Lightning. তাহলে চলুন আমরা এটাকে আনবক্স করে দেখে ফেলি যে এর ভিতরে কি কি আছে। We are going to make sure যাতে করে holographic স্টিকারটা প্যাকেটের সাথেই থাকে so that আমরা যাতে এর ওয়ারেন্টিটা পরে দেখাতে পারি। Wow viewers, this looks really cool. খুব স্মার্ট একটা প্যাকেজিং এবং কেবলটাও দেখতে বেশ সুন্দর। আমরা মার্কেটে কম্পিটিটর ব্র্যান্ডস থেকে যেই সব ইউএসবি কেবলগুলো দেখে থাকি সেখানে ওয়্যার কানেক্টরটা অন্য কোনো ওয়্যার দিয়ে তৈরি করা থাকে যেটা আমরা ইজিলি হয়তো হারিয়ে ফেলি এবং পরে আর পাওয়া যায় না, বাট এই ভেলক্রোটা কিন্তু আপনাকে অনেক দিন আপনার সাথে থাকবে এবং এটা দিয়ে আপনি যখন ইচ্ছা কেবলটাকে আবার গুছিয়ে রেখে দিতে পারবেন। এবং আমরা যদি এখানে খেয়াল করি এখানে যে কানেক্টরগুলো আছে দিজ আর মেড অফ জিঙ্ক which is going to protect it from rusting. আপনাদের কিন্তু এই কানেক্টরে কখনো মরিচা পড়বে না এবং it is going to ensure যে এটা খুবই ডিউরেবল হবে। মার্কেটে সিমিলার ব্র্যান্ডের যেসব ডেটা কেবলগুলো আছে ওইখানে যেই সমস্যাটা হয় যে আমাদের ডেটা কেবলের ডেটা ট্রান্সফার হয় না ফাস্ট, তারপর চার্জ হয় না হয়তো সময় মতো এবং হচ্ছে দেখা যায় আমাদের যেই ওয়্যারটা নষ্ট হয়ে যায়, কানেক্টরগুলোতে জং হয়ে যায়, সেই প্রবলেমগুলো কিন্তু আমরা এখানে ফেস করবো না। আমরা যদি কেবলটা একটু দেখি এই কেবলটা কিন্তু ফ্যাব্রিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি which is going to provide insulation to the wire underneath এবং ভিতরে যে ওয়্যারটা আছে that is made of pure copper which is going to ensure fast charging and fast data transfer with no loss of data at all, which means আপনি যখন এটা দিয়ে আপনার প্রোডাক্টে যখন আপনি ডেটা ট্রান্সফার করবেন কোনো রকম ডেটা লসই হবে না। আমাদের Techsoi's GLOWWORM USB cable ইউজ হয়েছে 2.4 ampere technology. Now we are going to test out this product. So আমি কেবলটাকে ফার্স্টে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে নিচ্ছি। পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে একটা গ্রিন ইন্ডিকেটর লাইট জ্বলে উঠেছে to show that it has been connected. And now I'm going to connect it with my phone. Viewers, দেখতেই পাচ্ছেন as soon as I connected it with my phone এবং ফোন যখন চার্জ হওয়া স্টার্ট করলো গ্রিন ইন্ডিকেটরটা চেঞ্জ হয়ে রেড কালার হয়ে গেল। এবং এই ডিভাইসটার সবথেকে বেস্ট ফিচার হচ্ছে যখনই আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে it would stop charging automatically এবং এই যে লাল ইন্ডিকেটর লাইটটা আছে it is going to switch back to green color. This is going to ensure যে আপনার ডিভাইসটা ওভারহিট হবে না, there is going to be no wastage of power এবং আপনার কেবল, পাওয়ার ব্যাংক এবং ডিভাইস সব কিছুই ওয়েল প্রোটেক্টেড থাকবে। ভিউয়ার্স, আমাদের এই যে কেবলটা আছে it is 4 feet in length. সো বুঝতেই পারছেন যে বেশ বড় ডিস্টেন্স কভার করতে পারবে, আপনারা বেশ দূর থেকেই পাওয়ার ব্যাংকের সাথে এটাকে কানেক্ট করে নিতে পারবেন। তাহলে এখন আমরা প্রাইসটা দেখে নিই। দ্য প্রাইস ইজ অলসো ভেরি রিজনেবল। আমাদের যেটা Type-C it is only 330 টাকা, যেটা হচ্ছে আমাদের মাইক্রো USB that is only 325 টাকা and the lightning connector is only 350 টাকা। সো আমি বলবো এই প্রাইস রেঞ্জে যেসব কম্পিটিটর ব্র্যান্ডের ডেটা কেবল আছে মার্কেটে তাদের থেকে এটা অনেকাংশেই এগিয়ে। এখানে যে ইন্ডিকেটর লাইট আছে সেটা কিন্তু আমাদের GLOWWORM নামের সাথে পারফেক্টলি মিলে যায়। সো ভিউয়ার্স, আমাদের এই Techsoi's ডেটা কেবলটা আপনি পাওয়ার ব্যাংক অথবা অ্যাডাপ্টার যে কোনো কিছুর সাথে ইজিলি ইউজ করতে পারবেন। অ্যান্ড দ্যাট ইজ অল ফ্রম আস টুডে। ইফ ইউ লাইক দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল। অ্যান্ড আপনাদের যদি টেক রিলেটেড কোনো প্রোডাক্ট কিনতে ইচ্ছা হয় প্লিজ ভিজিট www.techsoi.com and the link would be given below.
আর আপনারা চাইলে আমাদের ফিজিক্যাল রিটেল শপও ভিজিট করতে পারেন। So that's all for today. Thank you.